তো বন্ধুরা, এটা হচ্ছে এমপ্রো কোম্পানির স্পিকন। এটা ভালো কোয়ালিটিতে আছে। মডেল নাম্বার হচ্ছে MT304। এমপ্রো অরিজিনাল এমপ্রো কোম্পানির স্পিকন। তো এটাকে আনবক্সিং করে দেখাবো। তো এটা প্যাকেট থেকে খুলে দিলাম। দেখো এটা কোয়ালিটিটা। এমপ্রো কোম্পানির স্পিকন খুব ভালো কোয়ালিটিতে আছে। স্পিকন কম দামি হলে এটা গরম হয়ে যায়, ঠিক আছে। স্পিকন দামি, সবসময় তোমরা দামি ইউজ করবা, ঠিক আছে। এমপ্রো MX, তারপর PPX, নিউট্রিক, এসব জিনিস স্পিকন ইউজ করলে সাউন্ড কোয়ালিটি ভালো আসবে, ঠিক আছে। যারা এই স্পিকনটাকে নিতে চাও আমাদের সেটআপের জন্য, তাহলে এমপ্রো ডিলারের সঙ্গে যোগাযোগ করো। ডিসক্রিপশানে এমপ্রোর নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে। তো এটার প্রাইস হচ্ছে 180 থেকে 90 টাকার মধ্যে। তো দেখতে পাচ্ছ 4 পিস স্পিকন আমি রেডি করে নিয়েছি আমার সেটআপের জন্য। তো চ্যানেলে যারা নতুন আছো, ভিডিও দেখছো, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।